প্রিয় দর্শক, আজকে একটি বিশেষ সমস্যা নিয়ে কথা বলবো। সেই সমস্যাটার নাম হচ্ছে কাশির সাথে রক্ত যাওয়া। আসলে অনেক ধরনের বক্ষব্যাধি আছে, অনেক ধরনের হৃদরোগ আছে যেখানে কফ কাশির সাথে রক্ত যেতে পারে। আমি একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আমার কাছে এই ধরনের রোগী প্রচুর আসে, প্রতিদিনই প্রায়, যে এসে বলে যে স্যার আমার কফের সঙ্গে রক্ত যাচ্ছে। আমরা প্রথমে দেখি রোগীটার বয়স কেমন হবে, রোগীটার ধূমপানের ইতিহাস কেমন হবে, কফের সঙ্গে খুব পাকা পাকা হলুদ মানে কফ বের হয় কিনা সেটাও দেখতে হবে। সেটা দেখে আমরা বুঝি যে কী কারণে কফের সঙ্গে রক্ত চায়। একজন বৃদ্ধের যিনি ধূমপান করেন নিয়মিতভাবে, অনেক বছর ধরে ধূমপান করেছে, তার যদি কফ কাশির সাথে রক্ত যায়, তাহলে আমাদের মনের মধ্যে একটা সন্দেহ কি দেয় যে তার বোধহয় ফুসফুসের ক্যান্সার হয়েছে। ফুসফুসের ক্যান্সার বের করার খুব সহজ। আঙ্গুলগুলো দেখলে আমরা বুঝি আঙ্গুলগুলো ফুলে গেছে, আঙ্গুলগুলোর মাথা, যাকে আমরা ক্লাবিং বলি, এবং বয়স, ধূমপানের ইতিহাস, এবং সিম্পল একটা এক্সরে করলে আমরা দেখি একটা বড় শ্যাডো হয়ে আছে ফুসফুসের মধ্যে। আরও তো পরীক্ষা নিরীক্ষা আছে এটা নিশ্চিত হওয়ার জন্য। তবে এই ফুসফুসের ক্যান্সারে যে রক্ত যায় সেটা ছিঁড়ে ছিঁড়ে যায়, একেবারে গোল গোল করে রক্ত যায় না। আর যদি যক্ষা হয়, ফুসফুসের যক্ষা, সেখানে কিন্তু গোল গোল করে রক্ত যেতে পারে। সেটা আমরা এক্সরে দেখে, রোগীর বিভিন্ন ইতিহাস দেখে আমরা বুঝতে পারি। আরেকটি রোগ আছে ব্রঙ্কিকটিসিস, যেটা ফুসফুসের শ্বাসনালীগুলি অকার্যকর হয়ে ফুলে যায়, সেখানেও কিন্তু কফের সঙ্গে গল গল করে রক্ত যেতে পারে। তো অনেক অপচিকিৎসা হয় এসব ক্ষেত্রে, যে কাশির সাথে রক্ত গেল তাহলে বোধহয় যক্ষা হয়েছে, ফুসফুসে যক্ষা হয়েছে, তাকে কিছু একটা পরীক্ষা করে তাকে যক্ষার ওষুধ দেওয়া হচ্ছে, মাসের পর মাস যক্ষার ওষুধ খেয়ে যাচ্ছে, কিন্তু আদতে হয়তো তার যক্ষা হয়নি, হয়তো ফুসফুসের ক্যান্সার হয়েছে কিংবা ব্রঙ্কিটিস হয়েছে কিংবা আরও অনেক রোগ রয়েছে যেসব বক্ষব্যাধিতে ফুসফুসের সাথে ফুসফুস থেকে রক্ত যেতে পারে কফের সাথে। সেগুলো আগে নিশ্চিত হতে হবে তার কি কোনটা রোগ হয়েছে, তার যক্ষা হয়েছে না ফুসফুসের ক্যান্সার হয়েছে না ব্রঙ্কিকটিসিস হয়েছে না হার্ট ফেলিওর হয়েছে, সেটা দেখতে হবে। তারপর দেখে রোগ চিহ্নিত করে নিশ্চিত হয়ে তারপর সেই অনুযায়ী আমরা ওষুধটা দিব, তখন রক্ত বন্ধ হয়ে যাবে। এবং রক্ত অনেক সময় দেখা যায় যে ফুসফুসের যক্ষা হয়েছে, ভালো হয়ে গেছে, কিন্তু ফাইব্রোসিস হয়ে আছে, ফুসফুসটার মানে যক্ষার জীবাণুগুলো মরে গেছে, কিন্তু ফুসফুসের যে ফাইব্রোসিস এবং যে ড্যামেজটা করে গেছে, 10 বছর পরে হয়তো হঠাৎ করে কাশির সঙ্গে রক্ত গেল, তাহলে এই না যে তার যে রোগটি, যক্ষাটি অ্যাক্টিভ হয়েছে। তারপর আমরা একটু পরীক্ষা করে দেখি, একটা এক্সরে করে দেখি যে ক্ষতটা সেটা কি সফট কিনা, নতুন ক্ষত কিনা, যে আবার অ্যাকিউট এক্সারবেশন হতে পারে, ইন্ডোজেনাস এক্সারবেশন যেটা আমরা রিঅ্যাক্টিভেশন যেটা বলি, আবার নতুন করে তার শরীরে যক্ষা জীবাণু ঢুকতেও পারে, সেখানে রক্ত যেতে পারে। সুতরাং এগুলো দেখার জন্য একজন দক্ষ বক্ষব্যাধি বিশেষজ্ঞের প্রয়োজন। খালি অনেকগুলো ডিগ্রি হলেই হবে না। আমি যেমন ফুসফুসের যক্ষা রোগী বা ক্যান্সার রোগী, ব্রঙ্কিকটিস রোগী শত শত সহস্র সহস্র দেখে আমি এখন দেখলেই বুঝতে পারি, একটা এক্সরে দেখলেই বুঝতে পারি, বা রোগীর ইতিহাস নিয়ে বুঝতে পারি যে কফের সঙ্গে কেন রক্ত যাচ্ছে। তো যেটাই হোক, আপনারা অপচিকিৎসার শিকার পরিণত হবেন না। একজন দক্ষ বক্ষব্যাধি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে আপনার রোগটি নিশ্চিত হতে হবে। তারপরে আমরা একবার টিবির ওষুধ দেওয়ার আগে আমি কিন্তু 10 বার ভাবি যে টিবির ওষুধটি শুরু করবো, তাকে 6 মাস 9 মাস খেতে হবে। আমি এক কোর্স অ্যান্টিবায়োটিক দিয়ে দেখি না তার ক্ষতটা পরিষ্কার হয়ে যায় কিনা, তার যে লিশনটা হয়েছে ফুসফুসে সেটা পরিষ্কার হয়ে যায় কিনা। তা আমাদের দেরি করতে অসুবিধা, যদি রক্ত বন্ধ হয়ে যায় 15 দিন পরে আরেকটা এক্সরে করে দেখবো, দুটি আমরা কম্পেয়ার করবো যে কী অবস্থা হয়েছে, তার ক্ষতটাকে পরিষ্কার হয়ে যাচ্ছে, তাহলে আমি তাকে শুধু শুধু যক্ষা রোগের ওষুধ দেবো কেন? আর ফুসফুসের ক্যান্সার এটা তো খুব সহজে মানে প্রথমেই চিহ্নিত করা যায়। এটার জন্য খুব বড়সড় পরীক্ষা সিটি স্ক্যান আমরা করি, সিটি গাইডেড রেফারেন্স করি, নিশ্চিত হই কোন ধরনের ক্যান্সার এটা, এডিনোকার্সিনোমা না স্কোমাস সেল কার্সিনোমা না নন স্কোমাস সেল কার্সিনোমা, এগুলো আমরা দেখার চেষ্টা করি, বা অ্যালভিওলার সেল কার্সিনোমা। এখানে ধূমপানের ইতিহাস একটা বড় কাজ করে, বা অন্য কারো পরিবারে এক যক্ষা আছে, সেই যক্ষা জীবাণুগুলো তার নাকে গিয়ে তার যক্ষা হলো। এগুলো অনেকগুলো চিন্তা ভাবনা করতে হবে, রোগীকে বিভিন্ন প্রশ্ন করতে হবে, রোগীর আত্মীয় স্বজনকে প্রশ্ন করতে হবে। একেবারে রোগীটা আসলো রক্ত নিয়ে, আমি এক কোর্স
ওষুধ দিয়ে দিলাম, তাতে কিন্তু এখানে চিকিৎসা শেষ হয়ে যাবে না। চিকিৎসার জন্য রোগ নির্ণয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। গুরুত্বের সাথে অত্যন্ত একজন চিকিৎসক একজন গোয়েন্দা সুলভ মনোভাব নিয়ে তার রোগ নির্ণয় করবে, রোগের চিকিৎসা করবে, তার রোগটাকে ভালো করবে এবং রোগীকে বলতে আপনি ফলো আপে থাকেন, আমার সঙ্গে সবসময় সার্বক্ষণিক যোগাযোগে থাকেন। কোন দিকে যাচ্ছে রোগটা সেটাকে, সেই ধারাটাকে, আমার ধারা ধরে ধরে আমাকে এগোতে হবে। এর জন্য ডক্টর পেশেন্ট রিলেশনশিপ অত্যন্ত প্রয়োজনীয়। যে রোগীকে বলতে হবে যে আমার সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ করুন, যোগাযোগ না করে বসে থাকবেন না। এই জন্য বলি যে অপচিকিৎসার শিকার হবেন না, প্রথমেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং খালি ডিগ্রি দেখে বা খুব নাম দেখে আপনারা একেবারে যে মানে অল দ্যাট গ্লিটার ইজ নট গোল্ড, চকচক করলে শোনা হয় না, অনেকগুলো ডিগ্রি আছে, তার অভিজ্ঞতা কতটুকু আছে সেটা দেখতে হবে। আমার এইভাবে আপনি একজন রোগী যদি মানে চিকিৎসকের কাছে আসে তাহলে সে ভালো হয়ে যাবে।